একদিন হঠাৎ করে ওই বিড়ালি বাচ্চাটি জলে ভেসে আসে পান্ডার কাছে এসে পৌঁছে যায় এবং ওই পান্ডা তাকে তাদের বাচ্চাদের সঙ্গে লালন পালন করে বড় করেছিল। তাদের সুখের জীবনটা খুব সুন্দরভাবে চলছিল। এইভাবে একটু একটু করে বিড়াল ছানাটি অনেক বড় হয়ে ওঠে। তখনই সে যখন জঙ্গলে মাছ শিকার করতে গিয়েছিল, তখনই ওই জঙ্গলে অনেকগুলি শিকারী এসে পান্ডাগুলিকে ধরে নিয়ে যায়। যখন বিড়ালটি তার বাসা ফিরে তখন পান্ডা তাকে সব ঘটনা খুলে বলে। বন্ধুরা, এরপরে কি হয়েছিল দেখার পূর্বে এই ছবিটা ভালোবাসে থাকলে লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারপর ওই বিড়ালটি গাড়ির পিছু করে শয়তানগুলিকে ধরে ফেলে এবং সবাইকে ডুসুম ডুসুম দিয়ে বাঁচিয়ে ফেলে। তারপর তারা তাদের জঙ্গলে চলে যায়।